আপনাদের মধ্যে অনেকেই টেম করা পাখির বাচ্চা কিনে নিয়ে আসেন। পরবর্তীতে এই বাচ্চাগুলোকে উল্টাপাল্টা খাবার খাওয়ান আর ফলাফল হিসেবে বাচ্চাগুলো বাঁচে না। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব টেম করা পাখির ককাটেল কিংবা লাভবার্ড অথবা টিয়া পাখির বাচ্চাকে কী ধরনের খাবার খাওয়াতে হয়। আজকে এমন একটা সমাধান সম্পর্কে বলবো যে একটা খাবার আপনি অলমোস্ট যে কোনো টেম করা পাখির বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো দেখুন এই বাচ্চাগুলোকে আসলে এই ইঞ্জেকশনের সিরিঞ্জে ভরে একটা খাবার খাওয়ানো হচ্ছে। তো এটা মূলত ওদের জন্য একটা প্রিমিক্স তৈরি করে এটা খাওয়ানো হচ্ছে। প্রিমিক্সটা কি আর কিভাবে এটা ব্যবহার করতে হয় আসুন দেখে নেই। দেখুন এই যে সাদা পাউডারের মতো একটা খাবার দেখছেন, এগুলো মূলত বাজারে কিনতে পাওয়া যায়। এগুলো আপনি পাবেন কোথায়? এগুলো পাবেন মূলত হলো বাজিগার বা অন্যান্য পাখি যে সমস্ত দোকানে বিক্রি করে, এই সমস্ত পাখি বিক্রির দোকানে। মানে আপনি যে দোকানটা থেকে পাখি কিনেছেন সেই দোকানেই এই খাবারগুলো পাবেন। তবে ছোট মফস্বলের দোকানগুলোতে পাবেন না, একটু বড় দোকানে যেতে হবে। তো খাবারের প্যাকেটের গায়ে দাম টাম সহ সমস্ত কিছু আমি আপনাদের বলে দিচ্ছি। খাবারটার নাম কি, তারপর খাবারের দাম কত, প্লাস কতদিন বয়সী বাচ্চাকে খাওয়াতে হয়, সব কিছু আমি আপনাদের একে একে বলে দিচ্ছি। প্রথমে দেখুন খাবারটা কীভাবে মিক্স করতে হয়। মিক্স করার জন্য একটা চামচের সাহায্যে এখানে প্রস্তুত করা হচ্ছে। আসলে এটা আপনার প্রয়োজন অনুপাতে প্রস্তুত করবেন। আপনার কয়টা বাচ্চাকে আপনি খাওয়াবেন এটার উপরে ডিপেন্ড করে প্রস্তুত করবেন। দেখুন এখানে পাউডারটা এমনভাবে প্রস্তুত করা হচ্ছে যাতে এটা একেবারে শক্তও না হয় আবার একেবারে নরমও না হয়, মোটামুটি ধরেন সুজির মতো হবে। সহজভাবে বললে মোটামুটি একটু পাতলা সুজি বা ভাতের মার এই টাইপের অবস্থানে যাবে। একেবারে যে পাতলা হবে পানির মতো টেলটেলা হবে সেটা না, আবার যে একেবারে শক্ত হবে আটার কায়ের মতো ওই রকমটাও হবে না, তাহলে কিন্তু এই ছোট পাখিগুলো খেতে পারবে না। তো অলমোস্ট কিন্তু মিক্সচার করা হয়ে গেছে। এবারে আমি আপনাদের দেখাই কিভাবে এটা আসলে পাখিকে খাওয়াতে হয়। তো তার পূর্বে আমি আপনাদের প্যাকেটটা সম্পর্কে দেখাই। এটা হলো মূলত 200 গ্রামের একটা প্যাকেট, আর পারফেক্টের একটা খাবার আর কি এটা। তো এটার প্রাইসটাও খুব বেশি না। এই 200 গ্রাম খাবারের দাম হলো গিয়ে 200 টাকা রাখে আর কি ওরা দোকানে। তো আপনি যদি হোলসেলে কিনতে পারেন সেক্ষেত্রে হয়তো আরেকটু কমে পাবেন। এটা সব রকমের পাখিকে খাওয়ানো যায়। আপনি এগুলো মূলত টিয়া পাখির জন্য প্রস্তুত করা হচ্ছে। আপনি ককাটেল, লাভবার্ড বা টিয়া, ময়না যে কোনো পাখির বাচ্চাকে এই খাবারটা দিয়ে ওদের হ্যান্ড ফিডিংটা করাতে পারেন। আবার কিছু কিছু সময় দেখা যায় যে অনেক পাখি তাদের বাচ্চাদের ঠিক মতো খাওয়ায় না, এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু আপনি হ্যান্ড ফিডিং করিয়ে ওই বাচ্চাগুলোকে বাঁচানোর চেষ্টা করতে পারেন। তো দেখুন এবারে প্রস্তুত হয়ে গেছে। এবারে এই বাচ্চাটাকে এই খাবারগুলো দেয়া হবে। আসলে এখানে একটা আর পরবর্তীতে আরও অনেকগুলো বাচ্চা রয়েছে, আমি আপনাদের সেটাও দেখাচ্ছি। কিন্তু খাওয়ানোর নিয়মটা হলো 2-3 ঘন্টা পর পর আসলে খাওয়াতে হয়, এটা সবচেয়ে ভালো। 2-3 ঘন্টা গ্যাপে গ্যাপে বারবার খাওয়ানোটা ভালো। দেখুন বাচ্চাগুলো কিন্তু খাওয়ার জন্য উদগ্রীব হয়ে আছে। একটা একটা করে ধরে ধরে এখন খাওয়ানো হচ্ছে। আসলে ওনার কাছে অনেকগুলো পাখি রয়েছে, এজন্য খুব মানে একেবারে যে পেট ভরে খাওয়াচ্ছে ওইরকমভাবে খাওয়াচ্ছে না, একটু একটু করে প্রতিটাকেই দিচ্ছে। কয়েকবার খাওয়াবে আর কি, একবার না, এটা 4-5 বার ভাগে ভাগে খাওয়ানো হবে যাতে করে ওরা সহজে এটা নিতে পারে। একবারে খাওয়ালে অস্থির হয়ে যায় বাচ্চাগুলো। আর নিয়ম হলো দিনে 2-3 ঘন্টা পর পর খাওয়ানো। সেক্ষেত্রে যদি আপনার পক্ষে এতটা মেনটেন করা সম্ভব না হয় তবে দিনে অন্তত পক্ষে 4 থেকে 5 বার খাবারটা ভাগ করে খাওয়ান। তো এভাবে আসলে এই ছোট টেম করা পাখির বাচ্চাগুলোকে খাওয়ানো হয়। এগুলো এই ছোট অবস্থা থেকে হাতে তুলে খাইয়ে পারলে এগুলো ধরেন যখন বড় হয়ে উঠবে তখন আপনার কাঁধে বসে থাকবে, আপনার হাতে বসে থাকবে, আপনার সাথে বন্ধুসুলভ আচরণ করবে। আর যেহেতু এগুলো টিয়া পাখির বাচ্চা, কথা শেখালে ঠিকভাবে কথাও বলবে। তো এই হলো ব্যাপারটা। অনেকে মনে করে যে আমি যে কোনো একটা পাখি কিনে নিয়ে আসলাম প্রাপ্তবয়স্ক, ওই পাখিটা মনে হয় কথা বলা শিখবে। না, ওইটা হবে না। আপনি টিয়া পাখিও যদি প্রাপ্তবয়স্ক জঙ্গলের একটা পাখি বা অন্য কারো একটা পাখি আনেন যেটা কথা বলা শিখেনি, বা সেটাকে যদি আপনি পোষ মানাতে চান, খুব টাফ টাস্ক। কিন্তু যদি আপনি এরকম ছোট বাচ্চা কিনেন যেগুলোর এখনও লোমটোম ওইভাবে হয়নি,
এই সমস্ত বাচ্চাগুলোকে কথা বলা শেখানো বা এই সমস্ত বাচ্চাগুলোকে আস্তে আস্তে আপনার পোষ মানানো তুলনামূলক অনেক সহজ হয়। আর এজন্য এদেরকে টেম বার্ড হিসেবে আলাদাভাবে বিক্রি করা হয়। তো এগুলো ছিল মূলত ইন্ডিয়ান রিংনেকের বাচ্চা। আর এই সমস্ত বাচ্চাগুলোর দাম কত এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করব, যেখানে আপনি জানতে পারবেন টিয়া পাখির এই বাচ্চাগুলো আসলে কত দামে বেচা কেনা হচ্ছে বর্তমানে। তাছাড়া অন্যান্য পাখির দাম নিয়েও আমি আলাদা আলাদা ভিডিও তৈরি করে রেখেছি, সেগুলো দেখে নেবেন। আর এবারে আমি আপনাদের খাবারটা আরেকটু দেখাই, খাবারটার প্যাকেটটা আরেকটু দেখাই, তাহলে আপনি আরেকটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখেন, এটা হচ্ছে প্যাকেট। সমস্যা হলো আমাদের মধ্যে অনেকেই টেম করা পাখির জন্য খাবার নিজে বানাতে চায়। তারা ওই পাউরুটি বা বিস্কিট এগুলো গুলিয়ে টুলিয়ে বাচ্চাগুলোকে খাওয়ায়। কিন্তু কথা হলো এত দামি এই সমস্ত বাচ্চাগুলোকে আপনি যদি এইসব খাবার খাওয়ান আর এরা যদি কোনোভাবে অসুস্থ হয়ে যায়, এত ছোট অবস্থায় তো আপনি ওদের বাঁচাতে পারবেন না। এজন্য প্রথমে একটু খরচ হলেও আপনার এই খাবারগুলোই পাখিকে দিতে হবে। আসলে এর বিকল্প আমি দেখছি না, কোনো বিকল্প আছে কিনা। যদি থাকে আপনি আমাকে বলতে পারেন কমেন্টে। কিন্তু আমি যেটুকু জানি বা আমি যেটুকু বুঝতে পারছি যে এই খাবারগুলো দিয়েই আপনার পাখির বাচ্চাগুলোকে টেম করা অবস্থা থেকে বড় পাখিতে পরিণত করতে হবে। আর পরবর্তীতে আপনি পাখিকে নর্মাল খাবার দেন, তখন বিষয়টা আলাদা। তো দেখুন, এটা কিন্তু পুরো পাউডারের মতো। এই খাবারটাকে পানির সাথে মিশিয়েই মূলত যে কোনো পাখি টেম করা বাচ্চাকে খাওয়ানো হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটাও আমাকে সাজেস্ট করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।